বাংলার নায়াগ্রা হিসেবে পরিচিত নাফাখুম জলপ্রপাত, যার অবস্থান বান্দরবান জেলার থানচি উপজেলায়। তবে থানচি উপজেলা সদর থেকে এই নাফাখুম জলপ্রপাত পৌঁছাতে অনেকটাই দুর্গম পথ পাড়ি দিতে হয়। এখানে পৌঁছানোর জন্য থানচি বাজার থেকে শুরু করতে হয় নৌকা যাত্রা। চারপাশে উঁচু পাহাড়, পাথুরে নদীপথ, আর মাঝে মধ্যে নৌকার গা ছুঁয়ে যায় নদীর বুকের বিশাল পাথর। তবে বর্ষা মৌসুম ব্যতীত একেবারে নৌকা করে নাফাখুম জলপ্রপাত পর্যন্ত যাওয়া একেবারেই অসম্ভব। আর সেক্ষেত্রে রেমাক্রি পর্যন্ত নৌকায় গিয়ে রেমাক্রি থেকে পায়ে হেঁটে পৌঁছাতে হয় এই বাংলার নায়াগ্রা খ্যাত নাফাখুমে। শীত মৌসুমে রেমাক্রি থেকে নাফাখুম জলপ্রপাত যাওয়ার এই ট্রেকিং রুট অনেক বেশি উপভোগ্য। আর রেমাক্রি থেকে নাফাখুম পর্যন্ত পায়ে হেঁটে যেতে 1 ঘন্টা 30 মিনিট থেকে 2 ঘন্টা পর্যন্ত সময় লেগে থাকে। বাংলাদেশের অন্যতম বৃহত্তম জলপ্রপাত হিসেবে পরিচিত নাফাখুম জলপ্রপাত। তবে এটি একক ধাপে পড়া জলপ্রপাত নয়, পাথরের ফাঁক ফোকর দিয়ে ছড়িয়ে পড়া পানির প্রবাহই এর আসল বৈশিষ্ট্য। স্থানীয় মারমা ভাষায় নাফা অর্থ সরু বা ছোট, খুম অর্থ জলপ্রপাত বা গভীর জলধারা। তার মানে দাঁড়ায় সরু গিরিপথ দিয়ে নেমে আসা জলপ্রপাত। অনিন্দ সুন্দর এই জলপ্রপাতের পাথরগুলো মূলত বেলে পাথর ও চুনাপাথরের মিশ্রণে গঠিত। হাজার হাজার বছর ধরে সাঙ্গু নদীর স্রোত এই পাথর কেটে আজকের রূপ দিয়েছে। আর এই জলপ্রপাতের সবচেয়ে শক্তিশালী ও ভয়ঙ্কর সুন্দর রূপ দেখতে হলে আপনাকে অবশ্যই যেতে হবে বর্ষা মৌসুমে, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে। এখানে পর্যটকদের থাকার জন্য বেশ কিছু কটেজেরও ব্যবস্থা রয়েছে। অপরদিকে শীতের মৌসুমে পানি অনেকটা কম থাকলেও এই সময়ে পানি অনেকটাই স্বচ্ছ থাকে। তাছাড়া এ সময় পাথরের উপরে হাঁটা, ছবি তোলা সবকিছুই অনেকটা সহজ হয়ে যায়। নাফাখুম এমন একটি জলপ্রপাত যেখান থেকে ফিরে আসার পরও মনের ভেতর একটা শব্দ থেকে যায়, পানির শব্দ। এটা এমন এক জায়গা যেখানে গেলে শুধু ছবি তোলা হয় না, মনে কিছু রেখে আসা হয়। নাফাখুম আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি এখনও শক্তিশালী, এখনও রহস্যময়, এখনও আমাদের চেয়ে অনেক বড়। আপনার পদচিহ্ন এখনও যদি পড়ে না থাকে অপরূপ সুন্দর বাংলার নায়াগ্রা খ্যাত এই নাফাখুম জলপ্রপাতে, তাহলে অবশ্যই সময় করে ঘুরে আসুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।